এটা একটা বিগ কোয়েকশন। তো নাও আমরা বেরিয়ে পড়ছি সকাল সকাল হোটেল থেকে শিলং এর আশপাশ ঘুরবো বলে। এবং ফার্স্টে ওঠার পরই আমাদের যে কাজটা করতেছে যে আগে খুঁজে বের করতে হবে আমাদের ভালো নাস্তা কোথায় পাওয়া যায়, বিকজ এখন আমাদেরকে খুঁজে বের করতে হবে কোথায় ভালো নাস্তা পাওয়া যায়। এখানে খাবারের অনেক ঝামেলা। এই গলিটা ধরে আমরা যাচ্ছি খাবারের দোকানের দিকে। আমরা গরিবরা চলে এসেছি এখন পেট পূজা করতে। নোটিস দিকে না না যা হবে না, যা হাইলাইট ফালাই শিলংয়ে খাবার খেতে আমার একটু প্রবলেম হচ্ছিল, যে কারণে এখানে এই রুটি এবং ডিম দিয়ে কাজ চালাতে হচ্ছিল। তারপর একটি চায়ের কাপের চুমুক দিই আমরা বেরিয়ে পড়ি আমাদের বাইক রেন্ট করবার জন্য। আমরা আমাদের বাইক এখন এখান থেকে রেন্ট নিব। এই ভাইয়াটা খুবই ভালো এবং এই যে আমাদের বাবলু ভাই। তো আমরা আমাদের সেই পথ চলার সাথী পেয়ে গেছি। এখন বাবলু ভাইটাকে কষা মাজা দিয়ে বের করে নিয়ে আসবে। তো প্যারা খাইতে হইতেছে, কারণ হচ্ছে এখানে আসছিলাম এই যে এই শোরুমটাতে, ইয়ামার শোরুমই সাব শোরুমটা। তো এখানে বাইক নিতে আসলাম। ওরা বেশিরভাগই স্কুটি, এরকম স্কুটি প্রেফার করে, বাট আমরা স্কুটিতে আমি একবার ট্রাই করছিলাম, কোনোভাবেই চালাইতে পারি বাট কোনো কমফোর্ট ফিল পারতেছিলাম না। সেজন্য আর স্কুটি নেই স্কুটি না নিয়ে চিন্তা ভাবনা করতেছি যে ইয়ামা এটাই নিব। দেখি এখন বাকিটা কথা বলে। এই যে মাত্র স্কুটিটা রাইড করে আসলেন বাবলু ভাই চাইতেছে যে স্কুটি নিতে, কারণ এই স্কুটির মধ্যে এমন একজন পারসন, কারণ কে বলছে সেটা আগে ওনারা জিজ্ঞেস করেন, কে বলছে ভাই আপনারা এটা বেস্ট। সো এখন বুঝতে পারছেন বিষয়টা। তো ওই উনার একজন বলছে যে এই বাইকটা বেস্ট, তো তাই উনি এটা বাদ দিয়ে এখন এটা নিতেছেন। কি আপনি কোনটা নেবেন? ওর কাছে আসবা, আমি ওর নাম্বার নিয়ে আসছি। এই উইন্ডব্রেকারটা দেন ভাই, উইন্ডব্রেকারটা দেন। দেশের বাইরে এই প্রথম বাইক চালাচ্ছি, এর অনুভূতিটা অবশ্যই ভালো হবে, সেটা আর বলার অবকাশ রাখি না। তাও আবার এত সুন্দর একটি শহরে বাইক চালাচ্ছি। শহর থেকে একটু রাইড করার পরই একটা ভিউ পয়েন্ট পাওয়া যায়, সেটা পুরো শিলং শহরের একটা দৃশ্য আপনার চোখের সামনে তুলে ধরবে। আর এই হচ্ছে সেই ভিউটা।
আর এই ভিউ পয়েন্ট থেকে পুরো শিলং শহরটাকে একচোখে দেখতে পারবেন। আর এই সুন্দর শহরটাকে উপর থেকে দেখতে আরো সুন্দর লাগছিল। কিছুক্ষণ এর দিকে তাকিয়ে আমরা আবারও বেরিয়ে পড়ি বাইক নিয়ে আমাদের অজানা গন্তব্যে। ঝিরি ঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে আর অস্থির ল্যান্ডস্কেপ। অস্থির একটা ল্যান্ডস্কেপ। খুব অল্প ভ্রমণের সাথী হয় আমাদের এই বাইকটি, যদি বা ভালোভাবে এই বাইকটি রাইড করতে পারি নাই, যতটুকু রাইড করছি অনেক ভালো লেগেছে। গুড়ি গুড়ি বৃষ্টি কন্টিনিউ পড়তেছিল, যে কারণে আর বাইক নিয়ে বেশি ঘোরাঘুরি করা যাচ্ছিল না, তাই বাইকটা ফেরত দিয়ে আমি রওনা দিয়ে দিই গুয়াহাটির উদ্দেশ্যে। হোটেল থেকে বেরিয়ে পুলিশ বাজারের মোড় থেকে একটা শেয়ার ট্যাক্সি করে গুয়াহাটির উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। গত দুদিন হলো এই শিলং শহরে আমি অবস্থান করছি। এই দুদিনের মধ্যে আমি শিলং সম্পর্কে যা জানতে পেরেছি তা আমাকে অনেকই মুগ্ধ করেছে। শিলং শহর অনেক ছোট কিন্তু অনেক পরিপাটি এবং প্রকৃতিতে ঘেরা। শিলং থেকে গুয়াহাটি যাওয়ার যে রাস্তাটা সেটি হচ্ছে অসম্ভব লেভেলে সুন্দর, এবং এই সৌন্দর্য আপনি দেখতে দেখতে কখনো ক্লান্ত হবেন না। তার এই সৌন্দর্য ক্যামেরাবন্দি বা উপস্থাপনা করে বলে বোঝানো যাবে না। কিছুক্ষণ চলার পর এই ধাবার মধ্যে আমাদের ট্যাক্সি ড্রাইভার আমাদেরকে 10 মিনিটের একটা যাত্রা বিরতি দেয়। এই 10 মিনিটের যাত্রা বিরতির পর আবারও বেরিয়ে পড়ি আমরা গুয়াহাটির উদ্দেশ্যে। সো রাইট নাও আমি চলে আসছি গুয়াহাটিতে। এখনো এই মাত্র গুয়াহাটিতে নামছি। এই হোটেলটায় আমি রুম নেই, খুবই ভালো একটি হোটেল। দেন এখান থেকে রুম নিয়েই আমি বেরিয়ে পড়ি গুয়াহাটি রেল স্টেশন, যাতে দিল্লির একটা টিকিট কাটতে পারি। বাট এখানে এসে যা জানতে পারলাম তা হচ্ছে, ভাবছিলাম আজকে ট্রেনের টিকিট কাটবো বলে, কিন্তু আজকে কাটা হলো না। এটাকে দুর্ভাগ্য বলবো না সৌভাগ্য বলবো জানি না, বাট তাদের প্রসেস হচ্ছে যেদিনে যাচ্ছ, যেদিন ভ্রমণ করছো সেদিনের টিকিটটাই ওরা আসলে সেল করে দিল। সো কিছু করার নেই, এই কালকে সকালে আসতে হবে, 8টার দিকে বা 9টার দিকে আসবো, তখন দেখবো যে ট্রেনের টিকিট কাটা যায় কিনা। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে কালকের দিল্লির সফরে। তাই এবারে দিল্লি সফর দেখতে সাথে থাকুন দি মুসাফির বিডি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।